আসসালামু আলাইকুম। এটা বলবো একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন যে ব্রিটিশ পার্লামেন্টে একটা বিল উত্থাপিত হয়েছে। এটা রিচার্ড হোল্ডেন নামে একজন কনজারভেটিভ পার্টি এমপি উত্থাপন করেছেন যে ফার্স্ট কাজিনদের মধ্যে বিয়ে যেন ব্যান করা হয়। কারণ দেখা গেছে ফার্স্ট কাজিনদের মধ্যে বিয়ে হলে তাদের বাচ্চারা ডিফেক্টিভ হয়। আগে যেটা 3% ছিল, এটা এখন হয়ে গেছে প্রায় 6%, এবং এশিয়ান বিশেষ করে পাকিস্তানিদের মধ্যে প্রায় 59%-এর মতো এই প্রবণতা রয়েছে। আইরিশ ট্রাভেলারদের মধ্যে 40%-এর মতো রয়ে গেছে। মূল কারণ হিসেবে বলা হয়েছে যে এই ব্যাপারে যদি বিয়ে হয় তাহলে তাদের বাচ্চারা ডিফেক্টিভ হয়ে যায়, ডিফেক্টিভ হয়, বার্থ মানে জন্মের সময় ডিফেক্ট থাকে। এইটার জন্য এটা উত্থাপন করা হয়েছে এবং এর বিরোধিতাও করেছেন কেউ কেউ। তারা বলছেন যে এটা আইন না করে সচেতনতা হিসাবে করা হোক। 10 ডাউনিং স্ট্রিট তারা বলেছে যে তারা এই ব্যাপারে হেল্প করবে না, পার্লামেন্টারি টাইম না এটা আইনে পরিণত করার। তবে এটা 17 জানুয়ারি আলোচনা হবে। এখন দেখা যাক কি হয়। হয়তো দেখা গেল যে 17 জানুয়ারি যখন আলোচনা হবে তখন হয়তো আরো বেশি হইচই হবে। কিন্তু যেহেতু পার্লামেন্টারি টাইম নাই, 10 ডাউনিং স্ট্রিটও বলছে তারা সাপোর্ট করবেন। এটা আইনে পরিণত হবে না, কিন্তু ডিসকাশন হবে যে ফার্স্ট কাজিন, চাচাতো খালাতো ভাই বোন বিয়ে করা যাবে না, ফুফাতো মামাতো করা যাবে না, মানে চাচাতো মামাতো খালাতো ফুফাতো এগুলি অর্থাৎ ফার্স্ট কাজিনদের মধ্যে বিয়ে না হওয়ার জন্যই এই আইনটা আনা হয়েছে। কারণ এতে বাচ্চারা বার্থ ডিফেক্টেড হয়, মানে ডিফেক্টিভ হয়, ত্রুটিপূর্ণ হয়। এখন আলোচনা হবে আগামী জানুয়ারি 17 তারিখে আলোচনা হবে। তবে ইন্ডিপেন্ডেন্ট গ্রুপের এমপি একজন ডিউসবারির এমপি, উনি বলছেন যে এটা আইন না করে সুতরাং আলোচনা বা সচেতনতা অ্যাওয়ারনেস হিসেবে দেওয়া যায় ভালো। আইন করে এই ফার্স্ট কাজিনদের বিয়ে বন্ধ করা উচিত নয়। দেখা যাক কি হয়। আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে পার্লামেন্টে বিল উত্থাপিত হয়েছে, ব্রিটিশ পার্লামেন্টে, যে ফার্স্ট কাজিনদের মধ্যে বিয়ে যেতে না হয়। কারণ এই বিয়ে থেকে যে বাচ্চা হয় তারা বার্থে ডিফেক্টিভ হয়, মানে আপ টু 6% হয় এখন পর্যন্ত যে ডেটা রয়েছে। তবে 10 ডাউনিং স্ট্রিট বলছে এই যে ফার্স্ট কাজিন বিবাহ ব্যান করার যে আইন তারা এটা সাপোর্ট করবে না। এখন দেখা যাক কি হয়। আপনারা ভালো থাকবেন, কথা হবে। আসসালামু আলাইকুম।